আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সবাই আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল snaquarist ইউটিউব চ্যানেলে। আজকে আমি আমার ফার্মের মাছকে ডিম খাওয়াবো, আর মাছ কেন খাওয়াই, কি খাওয়াই, সব বিষয়ে আজকে আলোচনা করা হবে। তো ভিডিওটা দেখতে থাকেন। এখন বলে আমি মাছকে কেন ডিম খাওয়াই। মাছকে সপ্তাহে অ্যাটলিস্ট অন্তত একদিন মাছকে ডিম খাওয়ানো উচিত। আপনার প্রত্যেকটা মাছকে আপনার চেষ্টা করবেন যে সপ্তাহে অ্যাটলিস্ট একদিন ডিম খাওয়ান। মাছকে ডিম খাওয়া হবে, মাছের পুষ্টিগুণতা অনেক, যে ডিমের ভিতরে যে পুষ্টিগুণতা আছে এগুলো মাছের শরীরে যাবে এবং মাছ অনেকটা হেলদি থাকবে। এবং মাছের যে আমাদের অনেক ধরনের খাবার খাওয়াই না, খাবারগুলো ডাইজেস্ট অনেক সমস্যা হয়, তার জন্য আমি ডিম খাওয়াতে পারি। ডিম খাওয়ালে মাছের অনেক সময় এটাও দেখতে পাচ্ছি যে হচ্ছে মাছের কালারটা অনেক বৃদ্ধি থাকে। তার জন্য আমরা চেষ্টা করবো অ্যাটলিস্ট সপ্তাহে একদিন মাছকে ডিম খাওয়ানোর জন্য। এবং আপনারা মাছকে কোন দিন কোন খাবার দিয়ে একটা রুটিন করে রাখবেন। আর আমি একটা রুটিন করতেছি, আমি মাছকে কোন কোন দিনে কোন কোন খাবার দিই এবং কী দেই, সব বিষয়ে আরেকটা ভিডিও আসবে নেক্সটে। আর এখন থেকে আমি জানি না কেননা আমার মাছের প্রতি অনেকটা ভালোবাসা বেড়ে গেছে, আর ইউটিউবের প্রতি অনেকটা ভালোবাসা বেড়ে গেছে। তো এখন থেকে আমি চেষ্টা করবো যে প্রতিনিয়ত কন্টিনিউ ভিডিও আপলোড করার জন্য। তো বেশি বকর না করে এখন আমি আমার মাছকে একটু ডিম খাই। এই দেখেন, তো আমি এখন আমার এই হাউসে দিব। এই দেখেন ডিমটা এখন আমি এই হাউসে দিব। এই দেখেন একটু নিতেছি, নিয়ে দেবো, কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না। আমি বারে বারে বলি বেশি পরিমাণে দেওয়া যাবে না। বেশি পরিমাণে দিলে হবে কি, আপনার ট্যাঙ্কে এই যে এটা না খাওয়ার ফলে আপনার ট্যাঙ্কের নিচে পরে থাকবে, ওইখান থেকে যেটা পরে থাকবে ওইটা থেকে অ্যামোনিয়া সৃষ্টি হবে। তার জন্য আপনাকে কোনো বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প অল্প দিবেন, প্রয়োজনে খাওয়া শেষ হলে আবার দিবেন। তো ওই দেখেন কেমন করে পুরা খাইতেছে, মানে অন্যরকম একটা ফিল পাওয়া যায় যে মাছগুলো যখন এভাবে খাই, অন্যরকম একটা ফিল পাওয়া যায় যে মাছটা অনেক হ্যাপি আছে। তো আমার এই হাউসটা দেওয়া হয়তো কমপ্লিট। এখনকার এটা খাওয়া শেষ হলে আবার দিব। তো আমি এখন এই হাউসে আমার গ্রিন কোবরাকে দিব। গ্রিন কোবরার মাদারগুলো এটাতে আছে, একটু কাজটা করে নেই। গ্রিন কোবরার মাদারগুলো এটাতে আছে। দেখেন আমার প্যারেন্টস স্টক, এই আর কি। এই হচ্ছে গ্রিন কোবরা। অল্প আরগুলা কই, ও আরগুলা ভিতরে। তো এই দেখেন অল্পই আছে গ্রিন কোবরা, আর বেশি নাই। তো এই হচ্ছে আমার গ্রিন কোবরা। তারপরে এই হাউসে হচ্ছে যে গ্রিন কোবরার ফ্রাই। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনারা যে মাছের বাচ্চাকে, আমি তো আর আগে একটা ভিডিও করছিলাম যে আপনারা মাছের বাচ্চা কীভাবে তাড়াতাড়ি বড় করবেন। তো ওটাতে একটা মিস্টেক হয়ে গেছে যে আমি ডিমের কথা উল্লেখ করি না। তো আপনারা মাছের বাচ্চাকে 3 দিন বয়স থেকে ডিম দিবেন। হ্যাঁ, 3 দিন পরে এই যে বয়সে ডিম দিবেন। তো এটা আমি প্রয়োজন আরেকটা ভিডিও করবো, আর একটু সামারি আরও ডিটেলস নিয়ে। তো এই যে মাছের বাচ্চার বয়স যখন 3 দিন হবে তখন আপনারা ডিম দিবেন। ডিম কিন্তু অল্প পরিমাণে দিবেন, বেশি পরিমাণে দিবেন না। হ্যাঁ, আমি বারে বারে বলতেছি ভাই, ডিম ভালো খারাপের খারাপ। তো বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে এমনই হয় আর মাছ মারা যাবে। এটা আমি আর বেশি দিব না ভাই, আমি অল্পই দিছি। এই হাউসে হচ্ছে কি, এই হাউসে হচ্ছে যে আমার হচ্ছে প্লাটিয়া এবং হচ্ছে যে সোটটেল এই হাউসে আছে, অনেক পরিমাণে আছে। তো এইগুলাকে এখন আমি খেতে দিতেছি। হ্যাঁ, এখন এইগুলোরে খেতে দিতেছি, এগুলোর আর একটু দিতে হবে যাতে এখানে মাছ একটু বেশি। তো আমি আর একটু দিতেছি। তো এই তো এটা দেওয়া শেষ। এতে বেশি পরিমাণে দিব না ভাই, ডিম কিন্তু কোনোদিনও বেশি পরিমাণে দিবেন না, তাহলে হচ্ছে যে আপনার ট্যাঙ্কে অ্যামোনিয়া বেড়ে যাবে, আপনার মাছ মারা যাবে। তার জন্য কখনোই বেশি পরিমাণে দেওয়া যাবে না। এই হাউসে হচ্ছে কি মিক্স গাপ্পি, দেখা যাচ্ছে কিনা আমি কিছুই জানি না। এই হাউসে হচ্ছে মিক্স গাপ্পি আর হচ্ছে যে আমার গোল্ডফিশগুলা। তো এগুলো দিই। এই দেখেন আমি এই হাউসে মিক্স গাপ্পি আর গোল্ডফিশ একসাথে রাখার রিজনটা হচ্ছে কি, আমি আপনাদেরকে একটু বলি। গোল্ডফিশ হচ্ছে যে লাইফ বেয়ারার ফিশ না, এরা হচ্ছে ডিম দেয়। আর গাপ্পি হচ্ছে লাইফ বেয়ারার ফিশ, এরা অটো বাচ্চা দেয়। তো গাপ্পি যে বাচ্চারা দেয়, এই বাচ্চারা অটো এখন তো কোনো হাইডিং প্লেস নাই, কারণ লুকাতে পারে না। তার কারণে লুকাতে না পারার কারণে গোল্ডফিশে খেয়ে ফেলে। তো এই গোল্ডফিশের একটা লাইফ ফুডের কাজ করে আর কি। তার জন্য আমি মিক্স গাপ্পির বাচ্চাগুলোরে আমি লাইফ ফুড হিসেবে কাজে লাগে। কারণ দেখেন, এই কারণে আমার গোল্ডফিশের কালারগুলো পুরো চকচকে, দেখছেন। তো আমার একটা লাইফ ফুডের কাজ চলে আর কি। তো এই হাউস দেওয়া কমপ্লিট। আর আপনারা এইরকম দিতে পারেন, দিলে একটু লাইফ ফুডের কাজ হবে আর কি। তো খুব হ্যাপিভাবে খাচ্ছে এরা, এই দেখেন। তো এরা খাইতেছে। আর এই হাউসে হচ্ছে আমার ডাম্বো মোজাইক। আমার দেখা যাচ্ছে কিনা কিছুই দেখতেছি না আমি।
এ হচ্ছে আমার ডাম্বো মোজাইক। এ দেখেন এ হচ্ছে আমার ডাম্বো মোজাইক, অল্প কিছু, বেশি না, অল্প কিছু ডাম্বো মোজাইক আছে। হ্যাঁ, তো এগুলো দিছি, বেশি দেওয়া যাবে না, আমি আরেকটু দিই। দেখেন অল্প পরিমাণে দিছি, বেশি পরিমাণে দেওয়া যাবে না। দেখেন কীভাবে খাইতেছে, আপনারা যদি একটু ভালোভাবে দেখেন কীভাবে খাইতেছে। দেখেন মানে মাছের এসব খাবার দেখলে নিজেরা তো অনেক ভালো লাগে, মন যতই খারাপ থাকুক এখানে আসলে ভালো হয়ে যায় আর কি। তো এই দেখেন এটাতে আপাতত দেওয়া কমপ্লিট। তারপর হচ্ছে যে আমার এই হাউসটা আমি নতুন করছি। এই দেখেন এই হাউসটা আমি নতুন করছি আজকে এরা সেট আপ দিয়েছি। সেট আপ তো আগে করা ছিল, আজকে সেট আপ করে পানি দিছি, কাগজ দিছি, তারপরে উপরে নেটটা ইউজ করছি। তো এটা যেভাবে আছে এবার 3 দিন রেখে দেবো, তারপরে এটাতে মাছ ছাড়বো। আজকে অনেক হাঁফে গেছি, টায়ার্ড হয়ে গেছি। তো এই যে দেখেন এখন টায়ার্ড হয়ে যাওয়ার কারণে এখন ডাব খাবো। এই মাত্র কাজ শেষ করে আমি ফ্রেশ হয়েছি, তো এখন একটু হালকা নাস্তা করব, তারপর হচ্ছে যে একটু ফিল নেওয়া আর কি। তো এই আর কি, আপনারা বেশি দিবেন না, এই হাউজে একটু দেয়, কিন্তু বেশি পরিমাণে দিবেন না। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, কখনোই বেশি পরিমাণে আপনি এই ডিম দিবেন না। তো বেশি পরিমাণে ডিম দিলে আপনার মাছের এমনই হবে, মাছ মারা যাবে। তো বেশি পরিমাণে দেওয়া যাবে না। তো এই আর কি, আজকের মতো ভিডিও পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।